Hi, I'm Al Amin, and in this video, I'll inform you about Hajachora Waterfall, how to go there, how to see, and how not to do with co-traveler Chimul and Sean. অবশেষে আমরা হাজারছড়া ঝর্ণায় যাচ্ছি। ঝিরি পথে দেখতে পাচ্ছেন অস্থির ঠান্ডা পানি, পুরো বরফ গলা পানির মতন। এখানে প্রায় পানি দেখতে পাচ্ছেন। আমরা সবাই আছি এখানে, পিছনে সূত্রধর আছে, পুরো নিরিবিলি এলাকা, কেউ নয়, শুধু আমরা আর জঙ্গল। ওকে, আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে গেছি, শব্দ শোনা যাচ্ছে, দেখা যাক কি অবস্থা। সেই ঠান্ডা পানি, ও মাই গড, ঝর্ণা ঝর্ণা পেয়ে গেছি, অস্থির ঝর্ণা দেখতে পেলাম। সেই আমাদের কাঙ্ক্ষিত হাজাছড়া ঝর্ণা। And Shaun is speaking that it is better than Madhavkunda waterfall. So I also think so. This is very good and cool. We can take a bath here. We have to walk a lot to arrive this one, but we came here very easily and it is really. দেখা যাচ্ছে ঝর্ণার পানির শব্দে আমাদের কথাই শোনা যাচ্ছে না, একজন আরেকজনের কথা শুনতে পারতেছি না। এরা মানে খুবই সুন্দর ঝর্ণা, হ্যাঁ শোনাই যাচ্ছে না। এই দেখেন অবস্থা, ঝর্ণার পানি আমাদের গায়ে ছিটে আসতেছে, অথচ ঝর্ণা অনেক দূরে। এখানে আসলে কি বলবো, ঠান্ডা হাওয়া এবং জলীয়, অনেক উঁচু ঝর্ণাটা। ঝর্ণা যে এত সুন্দর ঝর্ণা, আসলে মাত্র মেইন রোড থেকে 10 মিনিট হেঁটেই আমরা ঝর্ণায় পৌঁছে গেছি। আমি ঝর্ণার অর্ধেকটা উঠে আসছি, হাজারছড়া ঝর্ণার। এই যে বোল্ট আছে, বোল্টের উপর আছি, নিচে শিমুল সূত্রধর আছে। শাওন ওঠার চেষ্টা করতেছে, দেখা যাক সে সফল হয় কি না। না না, ওটা আমি ধরি নাই, ওই যে ইয়া ধর, গাছ ধর। দেখতে পাচ্ছেন আশেপাশে খুব সুন্দর সুন্দর অস্থির একটা জায়গা, মানে মাথা নষ্ট।